গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ড অফ ভিলেজ। আজকের এই ব্লগে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লাভবার্ড পালন। আসলে লাভবার্ড পালন বলতে আমি এর আগে দুইটা ভিডিও দিয়েছিলাম, লাভবার্ড পালন খাঁচায় এবং কলোনি। সো যারা এই দুইটা ভিডিও দেখছেন তারা এই আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে দুই পদ্ধতির মধ্যে কম্পেয়ার করে কোন পদ্ধতিতে পাখি পালন করলে আপনাদের জন্য সুবিধা হবে এবং আপনারা পাখিকে ভালো সময় দিতে পারবেন। সো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কষ্ট করে। আর যারা আসলে এই আগের যে দুইটা ভিডিও মিস করছেন তারা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আবার নতুন করে ভিডিওটা দেখে আপনারা কম্পেয়ার করবেন আপনারা আসলে কোন পদ্ধতিতে পাখি পালন করতে যাচ্ছেন। সো কষ্ট করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানে টানে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। সো দেখতে থাকুন। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার সুন্দর একটি লাভবার্ডের কলোনি। আমি সাধারণত দুই পদ্ধতিতে পাখি পালন করে থাকি, এক হচ্ছে কলোনি পদ্ধতি আর দুই হচ্ছে খাঁচা পালন পদ্ধতি। সো দুই পদ্ধতি নিয়ে আমি সুন্দর দুইটি ভিডিও দিছি, আপনারা হয়তোবা যারা দেখছেন তারা দেখছেন, আর যারা মিস করছেন তারা অবশ্যই ভিডিও দুইটা দেখবেন, তাহলে আপনারা লাভবার্ড পালনের উপর অনেকটা ধারণা পাবেন। আসলে আপনারা আজকের এই ভিডিওতে যেটা দেখতে পারবেন যে আপনারা কিভাবে লাভবার্ড পালন করলে সুবিধা পাবেন, যেমন খাঁচায় পালন করলে বেশি সুবিধা পাবেন নাকি কলোনিতে পালন করলে বেশি সুবিধা পাবেন। সো এই দুইটারই সুবিধা অসুবিধা নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করছি। সো আপনারা যারা নতুন করে পাখি পালন করতে চাচ্ছেন বা যারা পাখি পালন করে মনে হচ্ছে যে না আসলে খাঁচায় পালন করার চেয়ে কলোনিতে পালন করলে বেশি সুবিধা, সেই ক্ষেত্রে আপনারা আজকে অনেকটা ধারণা পেয়ে যাবেন। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটি হচ্ছে আমার খাঁচা পাখি পালন পদ্ধতি, আর আপনাকে এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে আমার কলোনিতে যেভাবে আমার সেট আপটা দিছি সেই কলোনির সেট আপটা দেখালাম। তো এটা হচ্ছে আমার 8 জোড়া লাভবার্ডের খাঁচার একটা সেট আপ। আর এই 8 জোড়া পাখি আমাকে যেটা করতে হয় 8 বার খাবার দিতে হয়, 8 বার পানি দিতে হয়, এবং এটা 8 বার খাবার এবং পানি দেওয়াটা কিন্তু আমার কাছে মনে হয় একটু সময়ের ব্যাপার। আসলে যাদের হাতে সময় খুবই কম তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা অবশ্যই এই কলোনি পদ্ধতিটা বেছে নেবেন। দেখেন ওখানে আমার 20 জোড়া পাখি আছে, যদি ওখানে 50 জোড়াও পাখি থাকতো এক জায়গায় খাবার দিলাম পানি দিলাম এনাফ, আর কিন্তু সারাদিন ওদের কোনো দেখাশোনার দরকার হয় না। সেক্ষেত্রে কিন্তু লাভবার্ডের খাঁচার ক্ষেত্রে যেটা হয় আপনাকে একবার খাবার দিতে হবে, একবার পানি দিতে হবে, সেক্ষেত্রে একটা সময়ের ব্যাপার। তো সেই ক্ষেত্রে মনে করি যে কলোনির একটু সুবিধা এই জায়গা থেকে বেশি, আর খাঁচার ক্ষেত্রে এটা অসুবিধা। এখন খাঁচার যেটা আর একটা সুবিধা আমার কাছে মনে হয়, খাঁচায় আপনি কিন্তু প্রতিটা পাখির আলাদা আলাদাভাবে গাইডলাইন নিতে পারবেন এবং ট্রিটমেন্ট দিতে পারবেন, স্পেশাল খাবার দিতে পারবেন, তো সব কিছু দিতে পারবেন। কিন্তু কলোনির ক্ষেত্রে কিন্তু একেবারে ব্যতিক্রম। কলোনিতে কিন্তু আপনি চাইলেও কোনো পাখির আলাদাভাবে কোনো ট্রিটমেন্ট দিতে পারবেন না, খাবার দিতে পারবেন না। আর আরেকটা কথা বলি, লাভবার্ড কিন্তু ভালোবাসার পাখি। এইটা বলার কারণ হচ্ছে এটাই যে আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরা যখন খুব থাকে খুব ভালো একটা বন্ডিং থাকে, এবং বন্ডিং থাকার কারণে যখন এই বন্ডিংয়ের মাঝে অন্য কোনো পাখি এসে ডিস্টার্ব করে বা কোনো রকমের প্রবলেম সৃষ্টি করে, সে কিন্তু এগ্রেসিভ হয়ে যায়, ওই পাখিটাকে মেরে ফেলে। এবং লাভবার্ড কিন্তু আমার দেখা বাজিগর পাখির চেয়েও বেশি এগ্রেসিভ। সেক্ষেত্রে আমার যেটা বেশি আমি মনে করি যে আমার সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে কলোনিতে প্রচুর পরিমাণে মারামারি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় কলোনিটা খুব বড় একটা অসুবিধা, যে আপনি কলোনিতে যদি পালন করেন সেক্ষেত্রে আপনাকে মারামারি দেখতেই হবে। তো সেই ক্ষেত্রে আবার খাঁচার ক্ষেত্রে যেমন এই যে জোড়া টু জোড়া আছে, এরা কোনো রকমের মারামারি নেই, আলাদাভাবে রেখে দিছি। এবং কলোনির ক্ষেত্রে আরেকটা যেটা করতে হয়, যেমন দেখেন প্রতিটা পাখির জন্য কিন্তু আমাকে এক্সট্রা একটা করে বক্স দিতে হয়েছে, কিন্তু আপনি প্রতিটা পাখির জন্য কয়টা করে বক্স দিবেন। যেমন খাঁচার ক্ষেত্রে একটা বক্স দিলে হয়ে যাচ্ছে, কিন্তু লাভবার্ডের কলোনির ক্ষেত্রে প্রতিটা পাখির জন্য একটা করে বক্স দিতে হয়। যদি আপনি আর এখানে 20 জোড়া পাখি আছে, 20 জোড়ার জন্য আমাকে কিন্তু 40টা বক্স দিতে হয়েছে। আর আপনাদেরকে বললাম যে লাভবার্ড যে ভালোবাসার পাখি, দেখেন আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন হয়তো বা অনেকটা যে এরা কীরকম বন্ডিং থাকতে ভালোবাসে। এই বন্ডিংয়ের মাঝে যদি কেউ ডিস্টার্ব করে অবশ্যই তারা মারামারি করবে। আর আরেকটা জিনিস আমার মনে হয়, যেমন আপনাদেরকে অসুবিধা বললাম, কলোনির আরেকটা সুবিধা আমার কাছে যেটা হয়, কলোনি আসলে অনেক বড় জায়গা,
বড় জায়গা থাকার কারণে এরা কিন্তু প্রচুর পরিমাণে ওড়াউড়ি করতে পারে, আর যত বেশি উড়বে তত কিন্তু আপনার পাখিটা সুস্থ থাকবে, এবং যত সুস্থ থাকবে ততই কিন্তু পাখি ভালো ডিম বাচ্চা করে থাকবে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে কলোনিতে কিন্তু আমি খাঁচার চেয়ে অনেক গুণে বেশি ডিম বাচ্চা পেয়ে থাকি, এবং এখানে কিন্তু বাচ্চার যে ব্রিডিংয়ের যে সাকসেসফুল অনেক কিন্তু প্রায় 90% আমি দেখি যে খুব সফলতা ভালো। খাঁচার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম, কারণ ওখানে উঠতে পারে কম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমার কলোনিতে আমি এর আগে একটা সুন্দর ভিডিও দিছি যে জাদুর খাঁচা। আসলে জাদুর খাঁচা নিয়ে একটা ভিডিও দিছিলাম। জাদুর খাঁচা বলার কারণ কি, যারা আসলে ভিডিওটা দেখছেন তারা হয়তোবা জানতে পারেন, কিন্তু জাদুর খাঁচার নিয়ে যারা ভিডিও মিস করছেন তারা অবশ্যই দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখলে জানতে পারবেন। আর এই খাঁচাটা শুধুমাত্র কলোনিতে দেওয়া পসিবল, খাঁচায় কিন্তু দেওয়া পসিবল না। আর পাখি যখন একটা আপনার সরাসরি রোদ বৃষ্টি বা হচ্ছে আপনার যে আলো বাতাসটা পাবে, সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যে কলোনি থাকলে কিন্তু এই পদ্ধতিটা আপনি ইউজ করতে পারবেন, আর সেই ক্ষেত্রে কিন্তু পাখিও আপনার সুস্থ সবল বেশি থাকবে। আর পাখির আর খাঁচার ক্ষেত্রে হয় কি, খাঁচা তো আপনি এক জায়গায় সেট আপ দিয়ে দিচ্ছেন, আপনি আসলে খাঁচাটা যদি নড়াচড়া করেন বা আপনি রোদে নিয়ে যা দিলেন আবার বের করলেন, এই ভুলটা কখনোই করবেন না। এই বোকামি করলে কিন্তু পাখির ক্ষেত্রে ক্ষতি, পাখি ভয় পাবে, ব্রিডিং করতে পারবে না বা ব্রিডিং করতে চাবে না, ডিম বাচ্চা কম করবে। সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে আপনারা আসলে কলোনি যারা পাখি পালন করেন তারা এরকম সুন্দর করে যে যতটুকু পারেন আপনারা এরকম একটা খাঁচা করে দিবেন, যেখানে যে এরা রোদ বৃষ্টির তাপ দিতে পারবে। সেই ক্ষেত্রে আমি মনে করি কলোনিতে এই সুবিধাটা আমি দিতে পারি, খাঁচায় এই সুবিধাটা আমি পায়ে থাকি না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও একটা কথা বলবো যে আসলে কলোনিতে যেমন সুবিধা আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। আর কলোনিতে আমি দেখছি যে আলহামদুলিল্লাহ আমার কিন্তু খাঁচার চেয়ে প্রায় অনেক গুণ বেশি ভালো আমি ডিম বাচ্চা পেয়ে থাকি। জানি না আসলে কলোনিতে এত সফলতা পাওয়ার পিছনে কি, আসলে সব কিছুরই একটা কিন্তু এই যে যেমন এই যে টিন দেখতে পাচ্ছেন, এই যে সাদা টিন, এইটা হচ্ছে উপর থেকে রোদ নামতেছে, এইটা কিন্তু কলোনিতে আমি ফ্যাসিলিটিটা দিতে পারছি, কিন্তু খাঁচার ক্ষেত্রে দিতে পারিনি। এবং কলোনিতে একটা জিনিস দেখেন, এই যে একটা যে আমার কাছে মনে হয় এটা একটা খুব অসুবিধার, সেটা হচ্ছে কলোনিতে আসলে যেগুলো পাখি খুব শক্তিশালী বা মারামারি করে বা খুব মানে একটা থাকে না স্ট্রং পাখি, সেই স্ট্রং পাখিগুলো এই যে দেখেন এখানে আমার কিন্তু প্রায় 40টা পাখি আছে, কিন্তু এখানে খাচ্ছে কয়টা পাখি, এরা আসলে প্রথমে খাবে, খাওয়ার পরে উঠে যাবে, তারপরে কিন্তু যেগুলো পরে বাঁচবে বা যেগুলো একটু দুর্বল টাইপের পাখি মারামারি কম করতে পারে তারা আসে খাবারগুলো খাবে। সেই ক্ষেত্রে আমি মনে করি কলোনির এটা খুব বড় একটা আমার কাছে সমস্যা মনে হয়। কিন্তু খাঁচার ক্ষেত্রে হয় কি, আপনি যার যার খাবার তাকে দিয়ে দিলেন, ওর যখন ইচ্ছা সে ওইভাবে খেয়ে নিল। তো এই ক্ষেত্রে কলোনির এটা আমার সুবিধা আর অসুবিধা মনে হচ্ছে। এবং আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে যদি না মনে হয় যে সত্যি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে, একটু হলেও ভালো লাগছে বা কারো উপকারে লাগবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন। লাইক করলে হবে কি, আমি আরও ইন্সপায়ার বা অনুপ্রেরণা পেয়ে আপনাদের নতুন নতুন আরও ভিডিও দেখানোর চেষ্টা করব। আর সাধারণত আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখেন আমার পেজে তারা অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, তার পাশাপাশি নোটিফিকেশনটা অন করে রাখবেন, অল নোটিফিকেশনটা অল রাখবেন, যখন যেটা ভিডিও দিব যে মুহূর্তে ভিডিও দিব আপনারা ওই ভিডিওটা দেখতে পারবেন। তো আমি মনে করি আপনারা দুই পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিতে পাখি পালন করবেন আপনারা নিজেরাই ঠিক করেন, কিন্তু আমার কাছে মনে হয় লাভবাটের ক্ষেত্রে কলোনিতে সফলতা বেশি, আর আপনারা কলোনি পদ্ধতিতে পালন করলে মনে হয় বেশি সুবিধা হবে। আর যারা মনে করবেন না ভাই আমি মারামারি দেখতে চাই না, আমার পাখি যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে, সেই ক্ষেত্রে আপনারা খাঁচায় যান, সফলতা একটু কম হলেও খাঁচায় পালন করেন।
তো আপনারা আরেকটা কথা মাথায় রাখবেন যে কলোনিতে যখন আপনারা করবেন, আপনাদেরকে যেটা করতে হবে, যেমন আমি এই যে দেখেন আপনাদেরকে এটা আমার কিন্তু একটা ভিডিওর ফুটেজ দেখাচ্ছি। আমার তো এখন বক্স খোলা, আর আমি কবে রেস দিছি এটার উপরও একটা সুন্দর ভিডিও করছি। আমি আসলে লাভ বার্ড নিয়ে অনেক কটা ভিডিও তৈরি করছি। যারা আসলে লাভ বার্ড পালন করেন বা লাভ বার্ড পালন করতে চাচ্ছেন, আমার বিশ্বাস যে আপনারা যদি আমার চ্যানেলের প্লে লিস্টে যা দেখেন লাভবার্ডের উপর, লাভবার্ড পালনের উপর অনেকটা ধারণা পেয়ে যাবেন। আসলে লাভবার্ড আপনি কিভাবে পালন করবেন, কি কত খাঁচা দিবেন, কিভাবে ডিম বাচ্চা করবেন এবং কবে রেস দিবেন, সব কিছু A to Z বলে দিছি। আরও ইনশাল্লাহ আরও অনেক ভিডিও দিব। তো আপনাদেরকে এখন আমি যেটা বলবো যে কলোনিতে যেটা আপনাদের করতে হবে, অবশ্যই আপনাকে অবজার্ভ করতে হবে যে আসলে কোন বক্সে ডিম আছে, বাচ্চা আছে, কি এর কার কত বড়, এটা একটু আপনাকে সময় দিতে হবে। আপনাদেরকে আমি প্রথমে হয়তো বা বলছি যে 5 মিনিট আর 5 মিনিট দিলেন হয়ে গেল, সেটা না, মাঝেও কিন্তু আপনাকে একটু এটা দেখতে হবে প্রতিদিন যে আপনার আসলে পাখিগুলোর কোনটা কি অবস্থায় আছে। আর আরেকটা জিনিস, যেমন আমার এই যে এর আগে আমি রেস্ট নিয়ে একটা ভিডিও দিছিলাম, আর এই রেস্টের ভিডিওতে দেখাইছি, দেখেন এই যে আমাকে কিন্তু কলোনিতে যখন রেস্ট দিতে হয় তখন কিন্তু এই যে ডিমগুলো ফালাই দিতে হয়। প্রায় 42টা ডিম আমাকে এবার নষ্ট করতে হয়েছে। নষ্ট না, পরে আলহামদুলিল্লাহ ওখান থেকে আমি বাচ্চা ফুটাইতে পারছি, এবং কিভাবে বাচ্চা ফুটাইছি এটার উপরেও একটা ভিডিও দিছি কিন্তু আপনাদেরকে। তো আমি যেটা বলবো, আপনারা হচ্ছে এই এই যে একটা সমস্যা আমার কাছে মনে হয় কলোনিতে, আপনি চাইলেও যখন তখন এদেরকে রেস্ট দিতে পারবেন না। সেই ক্ষেত্রে কিন্তু খাঁচার পালনে যেটা হয়, যখন ডিম বাচ্চা করে ফেলে পাখিটার সাথে সাথে আপনি বের করলেন, বের করে দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা আপনারা পাবেন যে খাঁচার ক্ষেত্রে। অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই বুঝে ফেলছেন যে আসলে আপনারা কোন পদ্ধতিতে পাখি পালন করলে বেশি সুবিধা এবং অসুবিধা পাবেন। সো এরপরেও যদি আপনাদের কোনো রকমের কোশ্চেন থাকে বা কোনো রকমের জানার প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে আমি আপনাদের সেবা দেওয়ার জন্যই আছি। সো আপনারা নিশ্চিন্তায় আপনারা আমাকে কমেন্টে বা ইনবক্স বক্সে, বা আপনাদের যদি আরও মনে হয় ফোনে কথা বলবেন, আপনাদেরকে আমি ফোন নাম্বার দিয়ে দিব। সো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভালোবাসার চ্যানেল, এবং আমি কিন্তু আপনাদের মতনই পাখি প্রেমিক, আর এই পাখি প্রেম থেকে আপনাদের সেবা করার জন্যই আমি এই চ্যানেলটা খুলছি। তো নিশ্চিন্তায় আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।